নমস্কার। আজ ২১শে মার্চ, বিশ্ব কবিতা দিবস। এই দিবস উপলক্ষে সকল কবিতা প্রেমী পাঠক ও স্রষ্টাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার আজকের প্রথম নিবেদন কবি অসীম দাশের লেখা বড় স্বাদ জাগে। ফিরে আসছি অপাঙ্ক্তেয় ভ্রূণ কন্যার প্রকৃষ্ট দাবি সাড়ম্বরে প্রতিষ্ঠা করব বলে। ফিরে আসছি শয়ে শয়ে প্রাণঘাতী লঞ্চারের মুখে অযথা বদ্ধ হব বলে। অনন্ত অতীতের ছায়াপথ ঘুরে প্রজ্বলিত দ্বীপ হাতে পবিত্র নাইটেঙ্গেল হতে পারি। জেরুজালেমের কোনো গোত্রহীন আস্তাবল ফুঁড়ে বিপ্লবের যুপকাষ্ঠে সাময়িক ক্রোশবিদ্ধ হতে পারি। আমি তো প্রথম পেয়েছি ফুলের সুঘ্রাণ, ফলের সুস্বাদ নির্জন জ্যোৎস্না আদর। আমি প্রথম শুনেছি গান নিমগ্ন পক্ষীর, নদীর অঞ্চলে এঁকেছে প্রথম অবগাহন। আমি সেই বিষফল খেয়ে মরে যাওয়া প্রথম খাদ্য পরীক্ষক। শৈশব থেকে যৌবনের সমস্ত আনন্দিত ক্ষণ ক্ষুধার্ত জীবনের কাছে জমা করে করে আপাতত নিঃস্ব আমি ঘোষিত দেউলিয়া। অনন্তর অনিত্য স্থাবর জঙ্গম ছেড়ে পথে দেখি, আহা কি মমতায় হাত ধরাধরি হেঁটে যায় প্রাচীন দম্পতি। বাকরুদ্ধ অথর্ব মাতার আয়ু ভিক্ষা করে প্রৌঢ় সন্তানের ধৈর্যশীল নিত্য শুশ্রূষা। চিরকুমারের সংকল্পের কাছে প্রেমের আহুতি দিয়ে ধন্য হয় সাকুল্যে একটি মহার্ঘ জীবন। দেউলিয়া থেকে ফের চক্রাকারে মহান শ্বাসের কাছে ঋণী থেকে ধনী হতে বড় স্বাদ জাগে। আজকে হঠাৎ করে চলে আসা বন্ধুগণ, তো আজকের আমার দ্বিতীয় নিবেদন কবি কালাকারের লেখা। লেখো হে কবি, লেখো হে কবি অমর কাব্য মন মাধুরী দিয়ে। এই পৃথিবীর সুখ ও দুঃখ হতাশা সব নিয়ে তোমার কাব্যে ফুটে উঠুক এই সমাজের ছবি। মানুষের ব্যথা হয়ে সমব্যথী জেগে উঠো প্রতিচ্ছবি। তোমার লেখা উঠে আসুক যা চলছে অন্যায়, প্রতিবাদ সমুদ্রে ঢেউ তুলেই ফিরে পেতেই নেয়। তোমার হাতে আছে কলম, তরবারি চেয়ে শক্তি। গর্জে ওঠো হে তুলতে ঢেউ, হতাশা থেকে মুক্তি। তুমি হে কবি সমাজ প্রতিচ্ছবি, সমাজের সে দর্পণ। কোনো অবস্থায় হটবে না পিছু, নয়কো আত্মসমর্পণ। বিশ্ব কবিতা দিবসে তুমি তোমার জাত চেনাও। তোমার লেখাতে চেতনা ফিরুক এই সমাজকে জাগাও। আমার তৃতীয় নিবেদন বিশ্ব কবিতা দিবস উপলক্ষে আমার তৃতীয় নিবেদন আমি উপস্থাপিত করছি বন্ধুগণ। কবি সুভাষচন্দ্র ঘোষের লেখা বিশ্ব কবিতা দিবস। বিশ্ব কবিতা দিবসে প্রীতি ভালোবাসা
সব কবিকে জানাই শ্রদ্ধা অফুরান। কবিতা লিখেন কবি দিয়ে মন প্রাণ, মনের আবেগে লেখা পাঠের প্রত্যাশা। কল্পনার রং তুলিতে ফুটে ওঠে ভাষা, সাদা কাগজের বুকে করে আলাপন। মন কাননের গাছে জলের সিঞ্চন, বাস্তবতার গহীনে শুধুই হতাশা। কবির ভাবনাগুলো ডানা মেলে উড়ে কলমের কালি আঁকে। সুন্দরের স্বপ্ন মুক্তির আনন্দে নেচে যায় বহু দূরে। নব অরুণ আলোয় কুয়াশা বিচ্ছিন্ন মনোবিনার ঝংকার বেজে উঠে সুরে। অপূর্ব সৃজনে কবি কবিতা অভিন্ন। এরপরে আমার চতুর্থ নিবেদন, কবি অভিজিৎ দত্তের লেখা বিশ্ব কবিতা দিবস। আজ বিশ্ব কবিতা দিবস। সকল কবিদের জানাই প্রাণ ভরা ভালোবাসা ও শ্রদ্ধা। আরো আরো ভালো লেখার জন্য জানাই অনেক শুভেচ্ছা। কবিতা আছে বলেই কবিরা বেঁচে আছি। কবিতার মাধ্যমে কত সহজেই কবিরা ব্যক্ত করে তাদের অনুভূতি। কবি সাহিত্যিকরাই আমাদের এগিয়ে চলার প্রেরণা। তারাই জানে ভালো করে মানুষের জীবন ও যন্ত্রণা। কবিতা লেখার পাশাপাশি কবিদের চাই বলতে, সমাজের জন্য এগিয়ে আসো। পারো যদি কল্যাণময় কাজে নিজেদের অবদান রাখতে। শুধু লেখা নয়, এগিয়ে আসতে হবে সমাজের জন্য ভালো কাজে। তাহলেই যুগ যুগ ধরে কবিরা বেঁচে থাকবে কবিতায় ও ভালো কাজে। এরপরে আমার পঞ্চম নিবেদন, কবি সাইদীপা বসুর লেখা কবিতা তোমাকে। তোমার জন্য সকালটা আজ অন্য রকম। তোমার জন্য ঠিক দুপুরে খাতা কলম। তোমার জন্য সাঁঝের বেলায় মনের ঘরে দিচ্ছে উকি ছন্দরা সব কোঁদল করে। ভালোবাসাটা তোমার সাথে ছোট্টবেলায় চাঁদের সাথে ফুলের দলে ছন্দ মেলায়। মায়ের কোলে শুনতে শুনতে ঘুমিয়ে পড়া কৈশোরেতে পাঠ্য বইয়ে সখ্য গড়া। যৌবনেতে আসলে তুমি হাত বাড়িয়ে মনের ঘরে দরজাটিকে যায় নাড়িয়ে। নানান ছন্দ নানান রূপের ডালি নিয়ে মন কেমনের দুপুরগুলো যায় হারিয়ে। প্রেমের সাথে ছিলে তুমি হাতটি ধরে, সুখের দিনে পাশটিতে থাকো চুপটি করে। দুঃখের রাতে ঘুম পাড়ানি গানের সাথে ছিলে তুমি, আছো তুমি দিনে রাতে। কবি হবার যোগ্য আমি নয়কো মোটেই, ভালোবাসায় মুড়ে তোমায় রাখতে যে চাই। থাকবে তুমি অগোচরে আমার মনে, সকল কথা বলবো আমি তোমার শনে। রাত জাগা ওই পাখিটা ডাকছে দূরে, ঘুম আসে না একলা জাগি অচিনপুরে। অবচেতনে আসো তুমি মনের ঘরে, ভালোবাসি চুপি চুপি বললে মোরে। তোমার আমার ভালোবাসার গানখানি জানি সে যে হৃদয়েরই নীরব বাণী। কবিতা তুমি আছো আমার বক্ষ মাঝে, খেলা শেষে রইবে তুমি জীবন সাঁঝে।
ধন্যবাদ বন্ধুরা, আরও একবার সকল কবিদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের এই বিশ্ব কবিতা দিবস উপলক্ষে সকল শ্রোতা বন্ধুদেরকে আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের এই পর্যন্তই, পরে আবারও অনেক কবিতার ডালি নিয়ে হাজির হব আমি মুনমুন চক্রবর্তী সেন। ধন্যবাদ।